আই এম সরি, কিছু মনে করবেন না, আমি ইচ্ছে করে ব্যথা দিইনি, হঠাৎ লেগে গেছে। খুব ব্যথা পেয়েছেন? কপালে ব্যথা পেয়েছি, দুঃখ নেই, কিন্তু তোমাকে দেখার পর যে হৃদয়ে ব্যথা শুরু হলো। ও মাই গড, আপনার কপাল থেকে যে রক্ত ঝরছে। বেঁধে দেই। রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। কপাল কেটে রক্ত ঝরছে তুমি দেখছো, কিন্তু তোমাকে দেখার পর আমার হৃদয় চিরে যে রক্ত ঝরছে সে তো দেখতে পাচ্ছ না। আমি সত্যি দুঃখিত, আপনাকে আঘাত দিলাম। আসি। সজীব চল, আজকে বাংলা ক্লাসটা বুঝিস একদম। Sorry. It's all right. কবিতা শুধু কবিতাই নয়, কবিতার আরেক নাম জীবন। বিশ্ব সাহিত্যের একটা বিরাট অংশ জুড়ে রয়েছে কবিতা। আমরা আজকে মূলত কাব্যে আধুনিকতা নিয়ে আলোচনা করব। হোমওয়ার্ক দিয়েছিলাম কবিতা লিখে আনতে, সবাই খাতা জমা দাও। ও মাই গড, আমি তো কিছুই লিখিনি। ডন্ডরি বুদ্ধি আছে, নোট বই দে। কি করবি? সব খাতার নিচে রাখবো। বাচ্চাটা পড়তে পড়তেই ক্লাস শেষ। আইডিয়াটা কেমন? ও মাই গড, যাই খাতাটা দিয়ে আসি। এটা কার খাতা? ম্যাডাম আমার। পুরো খাতাটাই তো ফাঁকা, কবিতা কোথায়? এই তো ম্যাডাম আমার পাশেই বসে আছে, জলজন্ত কবিতা। কোয়াইট এভরিবডি, কোয়াইট। মেয়েরা, তোমরা কখনো ভালোবেসেছো? জি। অবাক হলে যে? ম্যাডাম আপনি কি কবিতার ক্লাস নিচ্ছেন নাকি প্রেমের ক্লাস? ভালোবাসার অর্থ কি শুধুই নরনারীর প্রেম? প্রেমিকা প্রেমিককে ভালোবাসে, বধূ ভালোবাসে স্বামীকে। মাতার সব ভালোবাসা সন্তানের জন্য। অমূল্য এই ভালোবাসা ছাড়া জীবন অর্থহীন। অপূর্ব, এ খাতাটা কার? আমার। দারুণ লিখেছো। জি ম্যাডাম। স্বপ্নে পাওয়ার মতো করে পাইনি, যদিও স্বপ্ন আমাকে দেখিয়েছে তোমার পূর্ণিমা চাঁদ মুখ। হে প্রিয়তমা, কবি আমি, কবিতার জন্যেই না হয় একবার তুমি এসো। কবিকে না পারো, একটু না হয় কবিতাই ভালোবেসো। কবিতা চৌধুরী। একজন ভালো বন্ধুই হতে পারে একজন ভালো স্বামী। এটা তো আমার ডায়েরি না। কবিতা, হাই। হাই। কলেজে যাবেন নিশ্চয়ই? উঠে পড়ুন।
কি স্বার্থপরের মতো চলে যাচ্ছে দেখছিস? ঠিকই বলেছিস, আমরা হলে পারতাম না। কেমন আছেন? ভালো। ও পথে দাঁড়িয়ে আপনাকেই মনে করছিলাম। আজকে আপনাকে না পেলে অসুস্থ হয়ে যেতাম। দুদিন হলো আপনাকে খুঁজে মরছি। আমার জন্য মরছেন? ধন্য আমি। জানি আপনি বিশ্বাস করবেন না, সেদিনের ব্যবহারের জন্য আমি দুঃখিত। আপনার জন্য ওই শয়তানগুলো আমাকে বিব্রত করতে পারেনি। আচ্ছা, আপনি ওদের নোংরামি ধরে ফেললেন কি করে? ওদের আমি চিনি। তাছাড়া আমার চোখের সামনে আমার বন্ধু লাঞ্ছিত হবে আর আমি চেয়ে চেয়ে দেখবো, তা কি করে হয়? কিন্তু আমি তো আপনার বন্ধু নেই। যদি বলি বন্ধুর চেয়েও বেশি। কিছু কিছু মানুষ আছে যাদের সাথে সারাক্ষণ থাকলেও বন্ধুত্ব হয় না। আবার কিছু মানুষ আছে যাদের একবার দেখলেই মনে হয় 1000 বছরের চেনা মানুষ, কাছের মানুষ। আমাকে দেখে কি তাই মনে হয়? যদি বলি তার চেয়েও বেশি। থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম। বাবা জীবন, আশা করি ভালোই আছো। গরিব মা বাবা সন্তানের অনেক ইচ্ছাই পূরণ করতে পারে না। সামান্য কিছু পারলে খুশির অন্ত থাকে না। তুমি কলেজে বড়লোক বন্ধুদের সাথে পড়াশোনা করো, তাদের দামি কাপড় চোপড় দেখে তোমার মনটা যাতে ছোট না হয় সেজন্য 1000 টাকা পাঠালাম। তোমার পছন্দ মতো জামা কাপড় কিনবে। ইতি তোমার বাবা মা। এটার দাম কত? 1700 টাকা। 1700 টাকা? কিছু কম হবে? জি না, এটা ফিক্সড প্রাইস। ঠিক আছে, আমার কাছে দিন। শুধু শখ থাকলেই হয় না, সাধ্যও থাকতে হয়। এটার প্রাইস কত? 1600 টাকা। সরি, রেখে দিন, পরে এসে নিয়ে যাব। ঠিক আছে। জীবন, জীবন, আরে এই জীবন। আরে জয়, তুই কি ব্যাপার? আর্লি ইন দ্য মর্নিং শপিং এ বেরিয়েছিস? তোর জন্য গিফট নিয়ে এলাম। গিফট আমার জন্য? জাস্ট এ স্মল গিফট, টেক ইট। খুলি দেখ না। জয়, এগুলো? ও নো নো, কোনো প্রশ্ন নয়, কোনো শর্ত নয়। বন্ধুত্বে কোনো শর্ত থাকতে নেই, থাকবে শর্তহীন বিশ্বাস। তুই আর আমি হব একে অপরের প্রতি বিশ্বাসী, হব মোস্তফা মোস্তফা।
মুস্তফা মুস্তফা ডোন্ট ওয়ারি মুস্তফা আমি তোর বন্ধু মুস্তফা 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 ডোন্ট ওয়ারি মুস্তফা আমি তোর বন্ধু মুস্তফা তোর আমার বন্ধুত্ব ভাঙে যদি কোনোদিন জীবন দেব ইস্তফা মুস্তফা মুস্তফা ডোন্ট ওয়ারি মুস্তফা আমি তোর বন্ধু মুস্তফা স্বর্গ কি নরকে যাবি তুই যেখানে বন্ধু তোর পিছে পিছে যাব সেখানে এই জগৎ সংসারে নাই কিছু প্রয়োজন দুই বন্ধু একই সাথে থাকবো আমরণ তোর দুঃখী আমার দুঃখ তোর সুখী আমার সুখ জীবনে সবই ভাগ করে নেব রে একবার মিথ্যে নয় যদি কবু এমন হয় তোর জন্যে আমি জান দিয়ে দেব রে মুস্তফা মুস্তফা ডোন্ট ওয়ারি মুস্তফা আমি তোর বন্ধু মুস্তফা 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 ডোন্ট ওয়ারি মুস্তফা আমি তোর বন্ধু মুস্তফা আরে তোর আমার বন্ধুত্ব ভাঙে যদি কোনোদিন জীবন দেব ইস্তফা দুনিয়াতে কত লোক এত লোকের বাজারে তোকে রেখেছি আমার বুকের মাঝারে তোর আমার বন্ধুত্ব যেন উপরওয়ালার দান এক হয়ে মিশে গেছে যেন দুটি প্রাণ আশা যদি কবু ঝড় ওই যদি কবু পর তোকে আমি খুঁজে নেব পরকালে রে তোর আমার দুটি মন বাধা রবে আজীবন দুই বন্ধুর আমার প্রেমের মায়া জালে রে মুস্তফা মুস্তফা ডোন্ট ওয়ারি মুস্তফা আমি তোর বন্ধু মুস্তফা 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 ডোন্ট ওয়ারি মুস্তফা আমি তোর বন্ধু মুস্তফা তোর আমার বন্ধুত্ব ভাঙে যদি কোনোদিন জীবন দেব ইস্তফা মুস্তফা মুস্তফা ডোন্ট ওয়ারি মুস্তফা আমি তোর বন্ধু মুস্তফা শালা বন্ধুর বাড়িতে রাত কাটালাম কোনো মজা পাইলাম না রে তোর মজার খেতা পড়ি কলেজে তো দেরি হয়ে গেল আরে চিল্লাইস না দিছি তো জায়গা মতো হান্দায়া তুই কি মনে করিস তুই নায়িকা শাবনূর? না তো।
তাহলে তোর এত দেমাগ কিসের? তুই কি মনে করিস তুই নায়ক রিয়াজ? না তো। তাহলে তোরা তো অহংকার কিসের? রকি আমার নাম, পাখির ডানা ভাঙাই আমার কাম। এই জীবন, আরে ওঠ, কি পড়ে পড়ে ঘুমাচ্ছিস? দেখ, তোর জন্য সুখবর নিয়ে এসেছি। সুখবর? কিসের সুখবর? দেখাচ্ছি। কি আছে এতে? কবিতা পরিষদের উৎসবে তোর কবিতাই প্রথম হয়েছে। 10,000 টাকা পুরস্কার পেয়েছিস। এই দেখ, ছাপার অক্ষরে জল জল করছে তোর কবিতা। দেখি, আমার কবিতা ফার্স্ট প্রাইজ! ইয়া, 10,000 টাকা! মরে যাব রে, মরে যাব, পাগল হয়ে যাব রে। হোয়াটস দ্য প্রবলেম? চুপ হয়ে গেলি যে? কিন্তু জয়, আমি তো কবিতা পরিষদের উৎসবে কোনো কবিতাই পাঠাইনি, তাহলে ফার্স্ট প্রাইজ পেলাম কিভাবে? আর এই কবিতাই বা ছাপা হলো কেমন করে? সে যেভাবেই ছাপা হোক, এটা তো তোরই কবিতা। হ্যাঁ, এই কবিতা তো আমারই, নাম ধাম ঠিকানাও তো তোরই। হ্যাঁ। So don't think, man. Go and get the prize. ধন্যবাদ তো আপনার প্রাপ্য। কেন বলেন তো? কবিতা অনেক লিখেছি, প্রশংসা তো দূরের কথা, কেউ পড়েও দেখেনি। আর আপনি আমার কবিতা পড়ে শুধু প্রশংসাই না, পুরস্কার পাইয়ে দিলেন। এই পুরস্কার আপনার প্রাপ্য ছিল, তাই সেদিন ক্লাস শেষে ম্যাডাম বললেন, কবিতা, এই কবিতা তুমি উৎসবে পাঠাও, পুরস্কার পেয়ে যেতে পারো। কবিতা লেখা ডায়েরি থেকে আপনার নাম ঠিকানা লিখে পাঠিয়ে দিলাম, পুরস্কার পেয়ে গেলেন। এখন ম্যাডাম বলছে, কবিতা কি ব্যাপার, তোমার কবিতার পাশে জীবন নামটি কার? আপনি কি বললেন? বললাম আমার বন্ধুর। কিন্তু আমি তো আপনার বন্ধু নই। আরে হয়ে গেলেন, বন্ধুকে এভাবে ফাঁকি দিলে কিন্তু চলবে না। পুরস্কার পেলেন, খাওয়া। নিশ্চয়ই। আই এম সরি। কবে খাবেন বলুন? দাওয়াতের নাটাই তো আপনার হাতে, সুতো ধরে টান দিলেই তো হাত। বন্ধু, আকাশে ঘুড়ি উড়াচ্ছ, ব্যাপারটা কি? আনন্দে আছি, খুশিতে আছি। বন্ধুটি কি প্রেমে পড়েছে নাকি? প্রেমই জীবন, প্রেমই কবিতা। হ্যাঁ, আমি ওকে অনেক ভালোবাসি। যদিও না থাকে তো আমিও নেই, আমার কবিতাও নেই। যদি কখনো ওকে আমি জীবন সাথী রূপে কাছে পাই, আমার খুশি আকাশ ছুঁয়ে যাবে। ভালোবাসায় পাওয়ার অধিকার তো থাকবেই বন্ধু, চিন্তার কি হলো? না, মানে ব্যাপারটা হচ্ছে যে আমার কবিতা উৎসবে পাঠিয়ে আমাকে পুরস্কৃত করলো, তার জন্য আমার কিছু করা উচিত। বুঝতে পারছি। নে ধর। টাকা দিয়ে কি হবে? টাকা দিয়ে সব হবে। গার্লফ্রেন্ডকে নিয়ে সারা দিন ঘুরে বেড়াবি, শখের জিনিস গিফট করবি, দামি হোটেলে নিয়ে খাওয়াবি। তুইও সাথে থাক, খুব মজা হবে। আরে পাগল নাকি, প্রথমবার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাচ্ছিস? দেখলে মনে হয় হাজার হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়। এই জয়! আরে জীবন, কেমন আছিস? ভালো। নিচে দাঁড়িয়ে কথা শেষ করবি নাকি উপরে আসবি? উপরে আসছে। চমৎকার জায়গা। হ্যাঁ, মাঝে মধ্যে এই ছাদে কিছু সময় কাটাই। তা বন্ধু, তোর কথা বল, হঠাৎ এই পথে নতুন কোনো খবর এনেছিস? বান্ধবীর সাথে সময় কেমন কাটলো? চোখে চোখ রেখে নতুন কোনো কবিতা লিখতে পারলি? কবিতা? হ্যাঁ, যেমন ওই ঠোঁটে ঠোঁট, ওই বুকে বুক, প্রকৃতি আমায় ডাক দিয়েছে, এখনই চাই সুখ। এক লাথি মারো শালা। আরে বোকারাম, হাত ধরেছিস কিনা?
চুমু খেয়েছিস কিনা, নাকি শুধু চুমুকে চুমুকে পানি খেয়ে এলি? গরম হয়ে গেছি। দাঁড়া, বরফ দিয়ে রুয়াবজার শরবত নিয়ে আসি। আরে শোন শোন শোন, শরবত লাগবে না, আর কথা বলি। আহা, বরফ ছাড়া এত গরম ঠান্ডা হবে না। শালা 3 নাম্বার। তোমায় দেখলে মনে হয় 1000 বছর তোমার সাথে ছিল পরিচয়। এই নে, ঠান্ডা হ। আগে তুই ঠান্ডা হ শালা, একটা খা আর একটা তোর ওই মাথায় ঢাল। এতক্ষণে বুঝলাম বন্ধু আমার হঠাৎ করে গরম হয়ে গেল কেন। এই কত দূর এগুলি? ঠোঁটে ঠোঁট, বুকে বুক, প্রকৃতি আমায় ডাক দিয়েছে, এখনই চাই সুখ। এই চুমুটুমু খেয়েছিস তো, নাকি আরো বেশি কিছু? হ্যাঁ, মৌচাকে ধোয়া দেয় কদু, আর চিচিঙ্গা খেয়ে যায় মধু। না বলার সাথে লাভ নেই। আপনার এই ডায়েরি আমি পড়ে ফেলেছি। এখন বল, কে সেই সুন্দরী যে তোকে নরম করেছে, গরম করেছে? কলেজ রোডে তার সাথে আমার প্রথম দেখা। ওকে প্রথম দেখেই দু চোখে প্রেমের আলো ছড়িয়ে গেল। এত দূর শেয়াল দেখি গর্তে ঢুকে গেছে। তা মনের কথা কি বলেছিস? না বন্ধু, বলি বলি করে বলা হয়নি। কেন? কর্পূর পাত্রে ঢেকে রাখা হয়। শালা দেখি কবি হয়ে গেল। হাতের তালুতে নিলেই উড়ে চলে যায়। তাকে ভালোবাসি, তাই সে কথা বুকের পাথর বাটিতে ঠেকে রেখেছি। প্রকাশ করিসনি কেন? ভয়ে, যদি আমার ভালোবাসায় সাড়া না দেয় তাহলে তো কর্পূরের মতোই উড়ে যাবে প্রেম, বিশ্বাস, বন্ধুত্ব। আমরা দুজনেই দেখি একই নৌকার মাঝি। আমার ভালোবাসাও ওই কলেজ রোডেই, আমারও ওই একই দ্বিধাদ্বন্দ্ব। তাকে প্রেম নিবেদন করে যদি ব্যর্থ হই, তাহলে যে বন্ধু হিসেবে সে পাশে থাকবে না। ভালো কথা। তোর বান্ধবীর সাথে কবে পরিচয় করিয়ে দিচ্ছিস? কালকেই। আর তোর বান্ধবীর সাথে? কালকেই। কোথায়? কলেজ রোডে। দেখুন তো কয়টা বাজে? 10:10 বাজে। ও আসছে না কেন? তাই তো, আমার ওনার কোনো পাত্তা নেই। আচ্ছা, হলোটা কি? আল্লাহ জানে। হ্যাঁ, ফোন করে দেখি ও বাসা থেকে বেরিয়েছে কিনা। তোরই ব্যাটারি ডাউন, দোকান থেকে করে আসি। আবার তুই? আমি একটা ফোন করে দেখি আমরা উনি রওনা হয়েছেন কিনা। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো? জি স্যার। আমার নতুন কবিতার বই পড়ে দেখো, ভালো লাগবে। আন্টি, কবিতা আছে? ও তো কলেজে চলে গেছে। কখন? ঘন্টাখানেক আগে। চলি। জি, সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই পেলি ওকে? বাসা থেকে বের হয়েছে। তুই ফোনটা করে আয়, আমি সামনে দেখছি। ঠিক আছে, বইটা দেখ। ভালোবাসা দাও, নইলে মরে যাব। আসসালামু আলাইকুম আন্টি, কবিতাকে একটু চাচ্ছিলাম। কবিতা কলেজে চলে গেছে। কোনো দরকার ছিল? না, এমনি রাখি। ঠিক আছে। এই জীবন, এদিকে আয়, এদিকে আয়। আরে চেঁচাচ্ছিস কেন? ওই যে রূপালী কন্যারা আসছে, ওদের মাঝে আছে আমার প্রিয়া, যাকে আমি মন দিয়েছি। কোনটা দোস্ত? তুই তো আমার টেস্ট জানিস, বল না আমার কোনটা? ওই যে গোলাপি কাপড় পরে
গোলাপ সুন্দরী যে মেয়েটি আসছে ওই মেয়েটি হচ্ছে আমার ওই মেয়েটি হচ্ছে তোর বন্ধুর চাওয়া, তার প্রেম। সত্যি তুই আমার বেস্ট ফ্রেন্ড, ঠিক ধরে ফেলেছিস। কবিতা আমার জান, মাই সুইট হার্ট, ওকে ছাড়া আমি বাঁচবো না। দূর থেকে দেখি চুপ, বরফ হয়ে গেলি, কাছে দাঁড়ালে ওর রূপের ঝলকে বেহুশ হয়ে যাবি। ওর কণ্ঠ শুনলে তো মারাই যাবি দোস্ত। মারাই তো গেলাম। আমার একটা জরুরি কাজ মনে পড়ে গেছে, চলে। আরে জীবন শোন শোন। আরে জয় এখানে দাঁড়িয়ে? আরে তোমার প্রতীক্ষা। আচ্ছা, আরে ও জীবন না? আরে জীবনই তো। এই জীবন, এই জীবন, শোনো শোনো। শুনতে পাইনি বুঝি? জানো জয়, জীবন খুব ভালো ছেলে, পরিচয় নেই বুঝি? চমৎকার কবিতা লেখে। ওকে না জানিয়ে ওর কবিতা আমি উৎসবে পাঠিয়েছিলাম, ও পুরস্কারও পেয়ে গেছে। কি হলো, কি ভাবছো? জীবন তোমার বন্ধু? হ্যাঁ, আমার বন্ধু। একদিন পরিচয় করিয়ে দেব। এখন চলো বান্ধবীদের সাথে পরিচয় করে দিই, চলো। তোমাকে তো সম্পূর্ণ আমার জানা হলো না, আর ওদের জেনে কি হবে? আজ থাক, না হয় অন্য একদিন চলি। আরে এই জয়, জয়। এই যে ভাই, এই যে ভাই, কিছুক্ষণ আগে একটা ফোন করেছিলাম, আপনার মনে আছে? কটা মনে রাখবো, সারাদিন তো কত লোকে ফোন করে। আমরা দুই বন্ধু পরপর দুটো ফোন করেছি, একটু খাতাটা দিন না প্লিজ। এই নিন। তোমাকে ভালোবাসতে চাওয়া যেন এস্কিমোদের কাছে বরফ বেচতে যাওয়া, তাই শামুকের মতো নিজের ভিতরে নিজে লুকিয়ে যে রই। তুমি হিমালয়, আমি আইসক্রিম নই, তোমাকে ভালোবাসবার যোগ্যতা বলো কই। তুমি হিমালয়, আমি আইসক্রিম নই, তোমাকে ভালোবাসবার যোগ্যতা বলো কই। আরে জয়, তুমি এত রাতে? তোমার কথা মনে হলো তাই চলে এলাম। বেশ করেছো। আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না। শোনাও না প্লিজ। ঘুমিয়ে থাকো গো সজনী, ফুলের বিছানা, ঘুমিয়ে থাকো গো সজনী। ঘুমিয়ে থাকো গো সজনী, ফুলের বিছানা, ঘুমিয়ে থাকো গো সজনী। আকাশের রূপালি চাঁদ, চাঁদে ভরা জোছনা, আকাশের রূপালি চাঁদ, চাঁদে ভরা জোছনা, ঝরে পড়ুক তোমার গান। ঘুমিয়ে থাকো গো সজনী, ফুলের বিছানা, ঘুমিয়ে থাকো গো সজনী।
গোরস্থানে তোমার প্রেমের কবর দিয়ে বেঁচে আছি ছিন্ন ভিন্ন একটা জীবন নিয়ে। বুকের গোরস্থানে তোমার প্রেমের কবর দিয়ে বেঁচে আছি ছিন্ন ভিন্ন একটা জীবন নিয়ে। নয়ন জলের নদী বয়ে আমার বুকের ব্যথা লয়ে, নয়ন জলের নদী বয়ে আমার বুকের ব্যথা লয়ে। যাক না তোমার আমি না ঘুমিয়ে থাকো গো সজনী, ফুলের বিছানা ঘুমিয়ে থাকো গো সজনী। জয়, কি হলো? থামলে কেন? গাও না। এ ঘুম যেন নাহি ভাঙে ও প্রাণ প্রিয়া রে, এ ঘুম যেন নাহি ভাঙে। ঘুমের ঘরে স্বপ্নে আসি যাব তোমায় ভালোবাসি, ঘুমের ঘরে স্বপ্নে আসি যাব তোমায় ভালোবাসি। সোনার ময়ূর পঙ্খী নাই এ ঘুম যেন নাহি ভাঙে ও প্রাণ প্রিয়া রে, এ ঘুম যেন নাহি ভাঙে। তলিয়ে গেছে মন আমার গভীর জলের তলে, প্রেম পিপাসাতে বুকটা জলে কেবল জলে। তলিয়ে গেছে মন আমার গভীর জলের তলে, প্রেম পিপাসাতে বুকটা জলে কেবল জলে। আমার চতুর্দুয়ার বন্ধ থাকবো না আর তিলেক দণ্ড, আমার চতুর্দুয়ার বন্ধ থাকবো না আর তিলেক দণ্ড। তুমি বিহীন এই ধরা ঘুমিয়ে থাকো গো সজনী, ফুলের বিছানা ঘুমিয়ে থাকো গো সজনী। আকাশে রূপালি চাঁদ চাঁদে ভরা জোছনা, আকাশে রূপালি চাঁদ চাঁদে ভরা জোছনা। ঝরে পড়ুক তোমার গান ঘুমিয়ে থাকো গো সজনী, ফুলের বিছানা ঘুমিয়ে থাকো গো সজনী। হাই কবিতা, হাই। হাই কবিতা, হাই। যাও, তোমার সাথে কথা নেই। সেদিন এত করে ডাকলাম, ভাবখানা এমন যেন চেনুই না, অথচ তুমি আমার বন্ধু। আই এম সরি, সেদিন খুব তাড়া ছিল। জানো, আমি আরো একজন বন্ধু পেয়েছি, নাম জয়। জয় খুব ভালো ছেলে, ওকে আমার খুব ভালো লাগে। তাই নাকি? হ্যাঁ। কি ব্যাপার, তুমি হঠাৎ গম্ভীর হয়ে গেলে?
অন্য কথা ভাবছিলাম। আরে দেখি দেখি তোমার হাতে কি? আরে দেখি না। আচ্ছা, প্রেমিকার জন্য মালা নিয়ে অপেক্ষা। জীবন, শুধু ফুলই উপহার দিয়ে যাচ্ছ নাকি মনের কথাটাও বলেছো? বলি বলি করেও বলা হয়নি। এ ভুল করো না, বলতে দেরি হলে হারাবার ভয় আছে। কবিতা, এমন কিছু মুখ আছে, চোখ আছে, যার পানে তাকালে শুধু ভালোবাসা যায়। ভালোবাসার কথা মুখে বলা যায় না। সত্যি তুমি কবি, এত প্রেম তোমার অন্তরে। আফসোস সেই নারীর জন্য যে এত কাছে পেয়েও তোমার মনের কথা জানলো না। জীবন, জীবন বলো কি এসে তোমাদের হয়ে আমি না হয় তাকে মনের কথা বলবো? কি নাম, কেমন তার চেহারা, সে কি দেখতে আমার মতো নাকি আমার চেয়েও সুন্দর? বলো, আমার সঙ্গে তুলনা করি বলো। আমার বাস এসে গেছে। আরে আরে, এত তারা কিসের? এই এই জীবন, জীবন দাঁড়াও বলছি। এই এই জীবন, যদি তুমি দৌড়ে ওই বাসটিকে ধরতে পারো তাহলে মনে করে নাও তোমার ভালোবাসাকে তুমি জয় করতে পারবে, তোমার প্রেম সফল হবে। কবিতা ও কবিতা, তুমি আমারই, শুধু আমারই। কবিতা ও কবিতা, তুমি আমারই, শুধু আমারই। এই বুকেতে খোদাই করে আমি লিখেছি নাম তোমারই। তুমি আমার জিন্দেগি, তুমি আমার বন্দেগি, আমার প্রেমের আশিকার আরো বেশি দেব জান।
तेरी फोटा फूल তোমার সুবাস নিতে দিল মশগুল তুমি উপরওয়ালার উপহার বুকে নাও না টেনে রাখো আমি তোমারই প্রেমের তারে দিতে পারি আমার জান কুরবান তুমি আমার জিন্দেগি তুমি আমার বন্দেগি আমার প্রেমের আশিকার ভালোবেসে দেব জান তোমার দু চোখে পূর্ণিমা চাঁদ তোমার জোছনা দেওয়াই আমার সাথ তোমার অঙ্গে ঝরে মধুর রস আমার সোহাগে করোনা বশ তোমার রূপের জোয়ার ভাটাতে আমি সারা জীবন করব স্নান তুমি আমার জিন্দেগি তুমি আমার বন্দেগি আমার প্রেমের আশিকার ভালোবেসে দেব জান আমি তোমার প্রেমে যেন হয়েছি পাগলিনী এ প্রেমের পাগলামি যাবে না যে কোনোদিনই আমি তোমার প্রেমে যেন হয়েছি পাগলিনী এ প্রেমের পাগলামি যাবে না যে কোনোদিনই যা আছে আমার গৌনা যা আছে তোমার গৌনা যা আছে আমার গৌনা যা আছে তোমার গৌনা ও বন্ধু তোমাকে আমি জন্ম থেকে চিনি আমি তোমার প্রেমে যেন হয়েছি পাগলিনী এ প্রেমের পাগলামি যাবে না যে কোনোদিনই এই আইসক্রিম খাবি? আর কোনদিন চোখ তুলে চাইবি না। যা ধরম সুরেখা।
বাড়ি যাও। হিস্ট্রি পাইতেছি না। পায়া গেছি হিস্ট্রি। ছবির নাম হইল গাছে কাটাল গোপে তেল। প্রজেকশন স্টার। কাকালে তাকে আছাম ছাম। দিদি লইটার পড়া দেব দেব করে ফুচকি দিয়া কি দেহে আইতে রে বত মতলব আমাগো লজ্জা দেখবার চায়। আই কি দেখবা চাস? চাল দেখবি না বেটি দেখবি? আরে বিচি কাছে আয়। আই ইশারা দিছি চোদাই। আমরা লেখা কালে যেতে না চাম চাম। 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 তোরা তো এদিক না ওদিক না কিলে ঘষাঘষি করলাম। ও মাই গড, তুমি সত্যি বলছো? হ্যাঁ, জীবন যদি সময় মতো না আসতো কি যে হতো ভাবতেও পারছি না। লালসী পুরুষ আক্রোশী নারী দেহে অ্যাসিডও ছিটিয়ে দেয়। অ্যাসিডে পোড়া ঘায়ের যন্ত্রণা নিয়েও নারী বাঁচতে পারে, কিন্তু ধর্ষণ তো আব্রুতে অ্যাসিড মারা শামিল। ধর্ষিতা নারীর স্থান এ সমাজে কোথায় বলতে পারো জীবন? আমি জয়। ও আই এম সরি। আসলে কালকের পর থেকে জীবনের ছায়ায় যে আমাকে ঘিরে রেখেছে। একদিন পরিচয় করে দেব, দেখবে জীবনের মতো বন্ধুই হয় না। দোয়া করি ওর প্রেম যেন সার্থক হয়, ও যেন সুখী হয়। বান্ধবীর আন্তরিক দোয়া বন্ধুদের সুখের জন্য খুব কাজে লাগে। এই টাচ করো না, দেখি জীবনের প্রেম কেমন হবে। টসটা অন্যভাবে করি। এখান থেকে আমরা দুজন রেলের উপর দিয়ে 25 কদম হেঁটে যাব। যদি কারো পা পিছলে যায় তাহলেই বুঝবো প্রেমের আকাশে মেঘ আছে, দুর্যোগ আছে, নইলে সব ক্লিয়ার। কি আইডিয়া, চলো। বন্ধুকে বিপদে ফেলো না। তুমিও ফেলো না। তুমি চিন্তা করো না, ভয় পেও না, আমি দেখছি। ভয় পেও না, আমি দেখছি। ট্রেনের লাইন তো চেঞ্জ করো, বিপরীত দিক থেকে ট্রেন। এখন কি করি? আল্লাহ, তুমি একটু সময় দাও, আমি যেন লাইনটা উপরে ফেলতে পারি। জীবন জীবন জীবন
এই জীবন, শুনছস কি? কবিতা ট্রেন অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছে। হ্যাঁ, কে বললো? জাহাঙ্গীর। কবিতা এখন কোথায়? পঙ্গু হাসপাতালে। যা। ছেলেটা নিজের জীবন বাজি রেখে তোমার মেয়েকে বাঁচাবে। যাই বলো, ছেলেটি অপূর্ব, হুম, কবিতার সাথে বেশ মানাবে। আমিও ঠিক তেমনটাই ভাবছি। তাই জয়, না প্লিজ, জয় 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 প্লিজ, জয়। কে? ও জীবন, ওখানে দাঁড়িয়ে কেন? এসো। আরে এসো না, ভেতরে এসো, বসো। পরিচয় করিয়ে দিই, আমার বন্ধু জয়। তোমাকে বলেছিলাম না আমার একজন কবি বন্ধু আছে, জীবন। জি, আমি খবর পেলাম তুমি অ্যাক্সিডেন্ট করেছো। আমার কথা ছাড়ো, দেখো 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 জয়ের কি অবস্থা হয়েছে। জয়ের কিছু হলে আমি কি আর বাঁচতাম? কবিতা, পানি। পানি? কি আশ্চর্য, পানির অপর নাম জীবন। জীবন আমারও খুব প্রিয়। কি সুন্দর অর্থ বয়ে বেড়ায় আমাদের তিনটি নাম, কবিতা, জীবন আর জয়। কবি যখন কবিতাকে জয় করে তখনই হয় একটি পূর্ণ জীবন। আর কবিতাকে জয় করা না গেলে? তাহলে জয়ের শূন্য স্থান পূরণ করে পরাজয়। অধিকাংশ কবির ভাগ্যে তাই জোটে। ভুল বলছো কবি, জয় পরাজয় যাই হোক, কবির জীবনে কোনো ব্যর্থতা নেই। আছে, একটি সুন্দর কবিতা না পাওয়াই কবির জীবনে ব্যর্থতা। আসি, গেট ওয়েল সুন। কবিতা, জীবন সাথী বেছে নেওয়ার ব্যাপারে তোর কোনো স্পষ্ট সিদ্ধান্ত থাকলে আমাকে বল। আমি তোর মা, আমি তোর প্রথম বন্ধু। আমার স্বামী কে হবে সে কথা আমি জানি না মা, কিন্তু যে হবে তাকে প্রকৃতই আমার বন্ধু হতে হবে। সে আমাকে চিনবে, জানবে, বুঝবে, আমার জন্য জানও দিতে পারবে। যেমন আমার বন্ধু জীবন আর জয়, ঠিক ওদের মতো একজন। জীবন আর জয়, ওদের দুজনের মধ্যে একজন কি হতে পারে না তোর কাঙ্ক্ষিত স্বামী? মাগো, বন্ধু হলেই যে সে একজন ভালো স্বামী হবে তার কোনো গ্যারান্টি নেই। বিয়ের আগে তোর বাবা আমার বন্ধু ছিল না, কিন্তু এখন সে আমার দুই। আবার দেখ, তোর একমাত্র চাচিকে বিয়ে করার আগে ওরা বন্ধু ছিল, কিন্তু বিয়ের পর শুধু ঝগড়া আর বিবাদ। এই সংসারে অ্যাডজাস্ট করে চলাটাই বড় কথা মা। জীবনকে ফুলে ফুলে পুষ্পিত করতে একজন ভালো সঙ্গীর অবশ্যই দরকার আছে মা। একটা কথা বলি? একটা নয়, হাজারটা কথা বলো। অনেক কথা বলবো বলেই তো বেড়াতে বেরিয়েছি। জয়, কি ভাবছো? জীবন সম্বন্ধে কি সিদ্ধান্ত নিলে? জীবন সম্বন্ধে সিদ্ধান্ত নেবে তো জীবন নিজে। অবশ্য সিদ্ধান্ত সে অলরেডি নিয়েই ফেলেছে। বন্ধু হিসেবে আমাকে ও যখন ডাকবে তখনই পাবে। কবিতা, আমি তোমার জীবন, তোমার ভবিষ্যৎ সম্পর্কে জানতে চাইছি। আমার ভবিষ্যৎ? বিয়ে শাদীর ব্যাপারে কি ভাবছি? ও মাই গড, তুমি দেখছি আমার বাবা মার মতো কথা বলছো। আচ্ছা,
যারা প্রেম করে না, বিয়ে করে না, সংসার করে না, তাদের কি জীবন কাটে না? কাটে। যাও। এই খবরদার। দেখো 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 দেখো, ভালো হচ্ছে না কিন্তু। কবি, যন্ত্রণায় কি আনন্দ আছে? হ্যাঁ আছে, আমি নীল যন্ত্রণায় ছটফট করে আনন্দ পেতে চাই। সবাই কি মীরাবাইয়ের কাছে সুখ পায়? পায় পায় পায়, সবাই সুখ পায়। তোমার প্রেম? না না না, তুমি আমার প্রেম নাও, তুমি আমার কবিতাও নাও। তুমি মীরাবাই, তুমি আমাকে আনন্দ দাও, খুশি করো, তুমি নাচো। কবি, তুমি আমাকে নাচাবে? হ্যাঁ নাচাবো। আমি তো নাচবো না। তুই হাজার পুরুষকে নাচাতে পারিস, আজ কেন নাচবি না? আমি তোকে নাচাবো। নাচ মীরাবাই, নাচ নাচ মীরাবাই, নাচ নাচ মীরাবাই, নাচ নাচ মীরাবাই, নাচ। এই झकनक दे हो दोलाना, झकनक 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 दे हो दोलाना। मीरा बाई हेला तुइला हेला दरबार नाचाए। झकनक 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 दे हो दोलाना, मन बोले मन बोले मन बोले दे हो झुकाना। চোখের ইশারায় সারা অঙ্গে ঢেউ তুলিয়া ধমক ধমক কোমর দোলাইয়া। মীরা বাই ঝকনক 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 দেহ দোলানা।
মন বলে মন বলে মন বলে দেহ ঝোঁকানা মনের কামনায় সারা জলসায় মাতম উঠাইয়া ঝানানা ঝানানা ঘুঙুর বাজাইয়া মীরা বাই এই ঝকনক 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 দেহ দোলানা মন বলে মন বলে মন বলে দেহ ঝুঁকানা दरबार नाचाए मीरा बाई हेला तुइला हेला दरबार नाचाए झकनक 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 देह दोलाना मन बोले मन बोले मन बोले देह झुकाना झकनक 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 देह दोलाना मन बोले मन बोले मन बोले देह झुकाना झकनक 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 देह दोलाना मन बोले मन बोले मन बोले देह झुकाना झकनक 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 देह दोलाना मन बोले मन बोले मन बोले देह झुकाना झकनक झकनक देह दोलाना मन बोले मन बोले मन बोले देह झुकाना झकनक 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 देह दोलाना मन बोले मन এই থামলি কেন বাজা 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 এই তোরা নারীকে বাইজি মনে করিস তুমি আমাকে খুন করবে হ্যাঁ হয়নি খুন তোকে করব না প্রেমিকের দেওয়া বাইজি অপবাদ নিয়ে বেঁচে থাকার চেয়ে মৃত্যু অনেক ভালো আমি কি দেখলাম নিজের হাতে নিজের প্রেমিকাকে বাইজি বানালাম চোখের সামনে কবিতার মৃত্যু হলো চোখের সামনে কবিতার মৃত্যু হলো এমন চিন্তা আমি কেমন করে করলাম কেমন করে করলাম কেমন করে করলাম না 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 আমি থাকবো না তোদের পৃথিবীতে যেদিকে দু চোখ যায় যেদিকে দু চোখ যায় আমি আমি চলে যাব জয় জয় বন্ধু আমার কবিতাকে নিয়ে তুই সুখী হ কবিতার মনে কখনো কষ্ট দিস না কষ্ট দিস না
কোথায় যাচ্ছিস? ব্যবসার কাছে, বরিশাল। আমি তো জানতাম তোর বাবার ব্যবসা ঢাকাতে। তুই কোথায় যাচ্ছিস? চাঁদপুর, নানার বাড়ি। তোর নানার বাড়ি তো নওগাঁ। তোর বাবা আবার দ্বিতীয় বিয়ে কবে করলো? বাজে মন্তব্য করবি না। তুইও মিথ্যে বলবি না। এই জয়, জীবন থেকে পালিয়ে বাঁচতে চাস? আর তুইও হতে চাস ত্যাগী পুরুষ? বন্ধুর জন্য নিজের ভালোবাসার পৃথিবী ছেড়ে চলে যেতে চাস? পারবি? পারবি? পারবি কি মুহূর্তের জন্য ভালোবাসার স্মৃতি ঘেরা দিনগুলোকে ভুলে যেতে? পারবি? পারবি কি কবিতাকে মন থেকে মুছে ফেলতে? না না না, তা আমি পারবো না, কিছুতেই পারবো না। তাহলে পালিয়ে যাচ্ছিস কেন? জানি না, জানি না। এই, তুই কেন পালিয়ে যাচ্ছিস? হ্যাঁ, বন্ধুর জন্য ভালোবাসা কোরবানি দিয়ে মহান সাজতে চাস? হ্যাঁ, সে সুযোগ আমি তোকে দেব না, কারণ ভালোবাসা কোরবানি করা যায় না। আর একথা মুখে আনা নিজেকে ধোঁকা দেওয়ার শামিল। আরে জীবন, তুই কেন নিজেকে ধোঁকা দিতে চাস? ভালোবাসা কোরবানি করতে পারবো না, পৃথিবীর কোনো মজনুই তা পারবে না। আর তাই নিজের বুকে সেই ভালোবাসাকে কবর দিয়ে চলে যাচ্ছি। তোরা সুখে থাক, ভালো থাক। সুখে থাকবো? বন্ধুকে দুঃখ দিয়ে সুখে থাকবো? আর তুই বুকের ভেতর প্রেমের সমাধি বয়ে বেড়াবি? আমি জীবনভর বয়ে বেড়াবো তোর দীর্ঘশ্বাসের বোঝা। তুই কি মনে করিস ভালোবাসাকে কবর দেওয়ার ক্ষমতা শুধু তোর আছে, আমার নেই? আছে রে জীবন, আছে, আমারও আছে। কারণ আমরা দু বন্ধু ভালোবেসেছি শুধু একটি মেয়েকে, শুধু একটি মেয়েকে, যে আমাদের দু বন্ধুর বোবা ভালোবাসার রশি ধরে পুতুলের মতো নাচিয়েছে, ওই টিচারিনী কবিতা। জয়, কবিতাকে দ্বিচারিণী বলবি না। দ্বিচারিণী সে নয় যার প্রেমে পড়ে আমাদের বন্ধুত্বে ফাটল ধরেছে। আমরা দুশ্মনের মতো একে অপরের মুখোমুখি এসে দাঁড়িয়েছি। সে তো শুধু দ্বিচারিণী নয়, সে এক নষ্টা, ভ্রষ্টাচারী। জীবন! কি বললি? কি বললি তুই? যা বলবো ঠিকই বলেছি, ঠিকই বলেছি। এই, তোরা তো লাগে কেন? কবিতা সম্পর্কে একটা বাজে কথা বলবি না, একটা বাজে কথা বলবি না। পার বলবো, হাজার পার বলবো। কি করবি তুই? তোমাদের সব কথা আমি শুনেছি। একটি মেয়ে তো আর দুজনকে গ্রহণ করতে পারে না। যে কবিতার জন্য দু বন্ধু এ রাগ, অভিমান, আত্মদহন, সে কি জানে তোমাদের মনের কথা? আচ্ছা, এমনও তো হতে পারে তোমরা দুজনই কবিতার সমান বন্ধু, আর কবিতার বন্ধু সে অন্য কেউ। ভালোবাসা বুকে চেপে রাখতে নেই, বাষ্প হয়ে যায়। মনের কথা দুজনই প্রকাশ করো। তোমাদের ভাবি, ওকে নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছি। প্রেমের বিয়ে বেশ আছে, সামনে ভ্যালেন্টাইন ডে, ভালোবাসার দিবস। হ্যাঁ, হাই কবিতা। হাই জয়, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। থ্যাংক ইউ। প্লিজ, এখন না, আমি যাবার পর। তুমি কি এখনই যাবে? আসি, বাই। বাই। ওয়াও, কবিতা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আমার চিন্তায় তুমি, আমার চেতনায় তুমি, ভালোবাসায় তুমি। তোমাকে ছাড়া আমি আর কিছুই ভাবতে পারি না।
কসম আমি ভাবিনি তোমাকে পাবো তুমি আমি দুজনাতে জোড়া লেগে যাবো আমি ভাবিনি তোমাকে পাবো তুমি আমি দুজনাতে জোড়া লেগে যাবো আমি ভাবিনি তোমাকে পাবো তুমি আমি দুজনাতে জোড়া লেগে যাবো তোমার সঙ্গে সর্বঙ্গে আজকে প্রেমের আগুন ধরাবো প্রেমের কসম আমি ভাবিনি তোমাকে পাবো তুমি আমি দুজনাতে জোড়া লেগে যাবো প্রেমের কসম আমি ভাবিনি তোমাকে পাবো তুমি আমি দুজনাতে জোড়া লেগে যাবো কোথায় হারিয়ে গেছো আমি ভাবতেও পারিনি তুমি আমার এখানে আসবে এসো এসো ভেতরে এসো আমি তোমার কাছে যাচ্ছিলাম কি ব্যাপার বলো তো হঠাৎ আমার কাছে এখন বলবো না তুমি আমার মেহমান আগে বলো কষ্ট করে আমার কাছে কেন এসেছো এখন বলছি না দেখে আন্দাজ করো জীবন আমার মনের একান্ত বাসনা ছিল যে আমার স্বামী হবে তাকে প্রথমেই হতে হবে আমার বন্ধু জানোই তো আমার দুজন বন্ধু আছে তুমি আর জয় তুমি তো আগে একজন জয় জয় আরে জয় এই জয় জয় কে কবিতা কোথায় তুমি
বসো। আরে আমি বাথরুমে আসছি। কবিতা, এমন কিছু মুখ আছে, চোখ আছে, যার পানে তাকালে শুধু ভালোবাসা যায়। ভালোবাসার কথা মুখে বলা যায় না। জীবন, যদি তুমি দৌড়ে ওই বাসটিকে ধরতে পারো তাহলে মনে করে নাও তোমার ভালোবাসাকে তুমি জয় করতে পারবে। কবিতা, তোমার কাছে একটি সত্যই গোপন করেছি, তা হলো জীবন আর আমার বন্ধুত্বের কথা। স্বার্থপরের মতো যা কিছু করেছি, তোমাকে ভালোবাসার নেশায় করেছি, তোমাকে পাবার নেশায় করেছি। পাহাড়ের মতো উঁচু আমার আর জীবনের বন্ধুত্ব, প্রেমের কারণে আমাদের বন্ধুত্বে ফাটল ধরে। যদি তোমাকে হারিয়ে ফেলি সেই ভয়ে গোপন করেছি। যদি অন্যায় করে থাকি, ভালোবাসার কাঠগড়ায় তুলে তুমি আমার বিচার করো। অপরাধ হলে শাস্তি দাও। সত্য গোপন জীবনও করেছে, ওকে কি শাস্তি দেব বলো? কি শাস্তি দেব নিজেকে? তোমরা তো আমাকেও আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েছ। বন্ধুত্বের কাঠগড়া মহান, ত্যাগের মহিমায় উজ্জ্বল, কিন্তু ভালোবাসার কাঠগড়া যেমন উদার তেমন নিষ্ঠুর। সহজে সে কোনো সিদ্ধান্ত জানাতে পারে না। কবিতা, কবিতা প্লিজ আমার কথা শোনো। কবিতা, কবিতা প্লিজ, কবিতা আমার কথা শোনা যাও। কবিতা, কবিতা। কোনো কারণে ফেরানো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতে। কোনো বাঁধনে বাধা তো গেল না তাকে, বাধা তো গেল না কিছুতে। সে যে হৃদয় পথে রোদে একরাশ মেঘ ছড়িয়ে হারিয়ে গেল নিমেষে। জীবন, জীবনের সঙ্গিনী হবে তুমি যেদিন আমার, হবে তুমি যেদিন বধূ নাম দেব আমি, বধূ নাম দেব সেদিন তোমার, সেদিন তোমার। আছো তুমি কোথায় লুকাই? মনের কথা কি ঠোঁটেই রয়ে যাবে? মনের কথা কি ঠোঁটেই রয়ে যাবে? সবাই চায় প্রেম, সবাই চায়। আমি চাই তোমাকে, আমি চাই তোমাকে। সবাই চায় প্রেম, সবাই চায়। আমি চাই তোমাকে, আমি চাই তোমাকে। সবাই চায় প্রেম, আমি চাই তোমাকে। কবিতা, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। কেন? জানি না, জানি না, জানি না। আমাকে বল, কেন সব ভাঙছিস? আমি নিজেকেই ভাঙচুর করছি, ভাঙছি নিজের সাজানো স্বপ্নটাকে, ভেঙে চুরমার করছি। পাখির মতো ডানা মেলে উড়ে বেড়ানো মেয়ে, কি হয়েছে মা? কেন আহত পাখির মতো ছটফট করছিস? মা, মা গো, যে পাখির একটি ডানা ভেঙে যায় ওই পাখিটি উড়বার চেষ্টা করে, যে পাখির দুই ডানাই ভেঙে যায় তার উড়বার স্বাদ হলে ডানা ঝাপটানো ছাড়া আর কি বা করার থাকে মা? কি এমন দুর্ঘটনা ঘটলো যে আমার মেয়েকে তোলপাড় করছে? জানতে চেও না মা, এর কোনো উত্তর, এর কোনো সমাধান আমার জানা নেই। সন্তানের কাছে সমাধান না থাকলেও মা বাবার কাছে সমাধান থাকতে পারে। আমাকে বল, আমি তোর মা,
ওরা ওরা জয় আর জীবন দুজনই আমাকে ভালোবাসে, দুজনই আমাকে চায়। কিন্তু সকালে যে বলছিলি জীবন অন্য একজনকে পছন্দ করে, সেই মেয়েটি আমি। বাবা, আমি। জীবন সাহস করে বলতে পারেনি, জয় বলেছে। আমি জয়ের কাছে ছুটে গিয়ে জানতে পারলাম জীবনের পছন্দের কথা। এখন এখন আমি কার ভালোবাসার মালা খোপায় জড়াবো, কার মালা ফিরিয়ে দেব বাবা? এক নারী দুজন পুরুষকে প্রেমিক হিসাবে ভালোবাসতে পারে না, পারে না স্বামী হিসাবে গ্রহণ করতে। ধর্মের বিধান নেই, তুমিও পারো না। তাহলে ওদের দোষ কোথায়? জীবন সত্য বলতে সাহস করেনি, এটা তার ব্যর্থতা। জয় বলেছে এটা তার সফলতা। কিন্তু বন্ধু হিসাবে ওদের কাউকে আমি দুঃখ দিতে পারবো না। যদি বন্ধুত্বের মর্যাদা দাও, সমাধান এক, দুজনকে বন্ধুত্বের সম্মান দিয়ে সমস্ত কষ্টের বোঝা তোমার নিজের মাথায় নেয়া। কিন্তু কোনো বাবা মাই চায় না তাদের সন্তান অন্তহীন কষ্টের পাথর বুকে চেপে তিলে তিলে ক্ষয় হয়ে যাক। আমরাও তা চাই না। মা, প্রতিটি নারীর জীবনে কিছু অন্ধকার সান্ত্বনা থাকে, সেই সান্ত্বনা নিয়ে তোকে সুখী হতে হবে। দুজনার প্রেমিক হয়ে বেঁচে থাকার চেয়ে আমি মা হয়ে বলছি, নারী হয়ে বেঁচে থাকায় বড় সুখ, বড় প্রাপ্তি। হ্যালো জয়, তোমার সঙ্গে আমার জরুরি কথা আছে। বিজন পার্কে এসো। জীবন, জীবন, তোর চিঠি। আমার চিঠি? কবিতা এখানে রাখলো কেন? কি বলতে চায়? টচ করে দেখি। তোমরা এসেছো, এসো আমার সঙ্গে। হয়তো অবাক হয়েছ এখানে কেন ডেকেছি। মনের পৃথিবী তন্ন তন্ন করে খুঁজে আমি এমন কোনো জায়গা পাইনি যেখানে দাঁড়িয়ে আমি সত্য কথা উচ্চারণ করতে পারি। কিন্তু এখানে বলা যায় এটা তো চির সত্যের বেদী। শত শত বছর ধরে শাশ্বত সত্যের মুখোমুখি এরা সবাই, কিন্তু নেই কোনো হাহাকার ভরা দীর্ঘশ্বাস। এ যেন এক চির প্রশান্তির নির্মহল। দেখো কি গভীর ঘুমে পাশাপাশি শুয়ে আছে এরা, আত্মীয় অনাত্মীয়। এখানে কে নারী কে পুরুষ সে কথা বড় নয়, বড় হলো এরা সবাই অতীত মানুষ। সত্য হলো মানুষের এই পরিণতি। আমার কথা হয়তো তোমাদের কাছে অস্বাভাবিক লাগছে। না না, আমি পাগল হইনি, আমি পাগল হইনি। আমি তো আমাদের বন্ধুত্ব, আমাদের ভালোবাসার পরিণতির পথ খুঁজতে এখানে এসেছি, পথ খুঁজতে এখানে এসেছি। ওই গাছটিকে দেখো, কবরের শোভা হয়ে আছে, ছায়া হয়ে আছে। তেমনি নারী জীবনের শোভা হলো তার প্রেম, ছায়া হলো তার স্বামী। আমার বিশ্বাস নারী জীবনে একজন প্রকৃত বন্ধুই হতে পারে, একজন ভালো স্বামী। তোমরা দুজনেই আমার বন্ধু, তোমরা দুজনেই আমার ভালোবাসায় মোড়ানো একটি হৃদয় চাও। গৃহবধূ হতে চাই আমার একটি মন। আমি তোমাদের দুজনকে দিতে পারবো না। বাকি থাকে এই দেহটা, দাবি না চাললে
এই দেহটাকে দুজনে ভাগ করে নাও। কবিতা, তুমি কি পাগল হয়ে গেছো কবিতা? আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি। দুজন পাগল প্রেমিকের পাগল করা প্রেমে আমি পাগল হয়ে গেছি। পাগল বলে উপহাস করছো, দোষ দিচ্ছ? দাও দাও দাও। হ্যাঁ হ্যাঁ, আমি পাগল, আমি মজনু পাগল। আমি তোমার প্রেমে এমনই পাগল যে তোমাকে প্রেম নিবেদন করতেও ভুলে গিয়েছিলাম আমি। আরে সে তোমার অযোগ্যতা, প্রেম নিবেদন করনি, কিন্তু আমাকেই সলতে বানিয়ে হৃদয়ে জেলেছ প্রেমের প্রদীপ। প্রদীপের আলোয় অন্ধকার দূর হয়, কিন্তু সলতে পুড়ে ছাই হয়ে যায়। আমিও তেমনি সলতের মতো জ্বলে পুড়ে ছাই হয়ে গেলাম। আর তুমি জয়, যখন জানতে আমাকে ঘিরেই তোমার বন্ধু প্রেমের প্রদীপ জ্বালিয়েছে, তখন সেই পোড়া সলতের গায়ে কেন নতুন করে আগুন জ্বালাতে গেলে? কেন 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 কেন? কবিতা, আমি যদি জানতাম আমার ভালোবাসা তোমাকে কাঁদাবে, যদি জানতাম আমার প্রেমের আগুন তোমাকে পোড়াবে, তাহলে আমিও ভালোবাসার প্রদীপ কিছুতেই জ্বালাতাম না। বোবা প্রেমের আগুনে নিজে পুড়ে কালা হয়ে যেতাম। ভালোবেসে সবাই সুখী হতে চায়, আমিও তাই চেয়েছিলাম। তোমাকে পাওয়ার সুযোগ না থাক, চাইবার অধিকার তো আমার আছে, তাই তোমাকে চেয়েছি। কাছে টানতে না পারো, প্রত্যাখ্যান করো, আমি দুঃখ পাবো না। প্রেম দূরে ঠেলতে জানে না জয়, প্রেম তো বন্ধনের মালা, প্রেম শুধু কাছেই টানতে জানে। তাই আমিও তোমাদের দুজনকে কাছে জানবো, প্রত্যাখ্যান করবো না। বিষ, হ্যাঁ বিষ মানে আত্মহত্যা নয়, আত্মহনন। আত্মহনন করবো অনন্ত জীবনের অন্বেষায়। ভয় নেই, ভয় নেই, আমি তোমাদের ছেড়ে যাচ্ছি না, আমি তোমাদের ছেড়ে যাচ্ছি না। তোদের সমস্যার সমাধান তো আমার কাছে। আয় মা, আয় আয় বলছি। কি সমাধান বাবা? আমাকে বিয়ে কর। কি আপনি? আমি শয়তান, মানুষকে ধোকা দেওয়াই আমার কাজ। সুরেখা, আজ আমার হাত থেকে তোর রেহাই নেই। তোকে নিয়ে যাবো
আমি আমার বন্ধুর মাঝে বাঁচতে চাই, আমি পৃথিবীর আলো বাতাসে বাঁচতে চাই, আমি কবিতার ভালোবাসায় বাঁচতে চাই। জীবন হারিয়ে যায় না, জীবনের মৃত্যু নেই, জীবন আছে বন্ধু জয়কে হৃৎপিণ্ড দান করে। জীবন বেঁচে আছে কবিতার মাঝে, স্বপ্নে, স্মৃতিতে, গানে। मेरी धड़कन धीरे धीरे आंखें बाजे बुके धीरे धीरे, मेरी धड़कन धीरे धीरे आंखें बाजे बुके धीरे धीरे। आशिक दीवाना हो ये दिल, তোমাকে পেয়া পেয়েছি মঞ্জিল। প্রেমের ধড়কন ধীরে ধীরে আগের বাজে বুকে ধীরে ধীরে, প্রেমের ধড়কন ধীরে ধীরে আগের বাজে বুকে ধীরে ধীরে। आशिक दीवाना होते दिल, তোমাকে পেয়া পেয়েছি মঞ্জিল। অঙ্গে তোমার যেন বিজলি, চুলে পরে চমকে ওঠে রে, সর্বনাশী রূপের আগুনে চাপে বুঝি মৃত্যু ঘটে রে। ধীরে ধীরে बाजेर कंगन धीरे धीरे, बाजेर ऊपर धीरे धीरे। आशिक दीवाना होच्छे दिल, তোমাকে পেয়ে আজ পেয়েছি মঞ্জিল। তোমার রূপের চোরা পানিতে আজকে আমি ডুবে যাব রে, লুকানো তোমার যা গুপ্ত ধন খুঁজে তাই আজ খুঁজে পাব রে। তোমার পাগল মন জানে রে জানতাম করে নিল আমারে দেহ প্রাণ, বাজের ঝুমকা ধীরে ধীরে গলের টিকলি ধীরে ধীরে, বাজের ঝুমকা ধীরে ধীরে গলের টিকলি ধীরে ধীরে। आशिक दीवाना होच्छे दिल, তোমাকে পেয়ে আজ পেয়েছি মঞ্জিল।
প্রেমেরই ধড়কন ধীরে ধীরে বাজে রে বাজে বুকে ধীরে ধীরে প্রেমেরই ধড়কন ধীরে ধীরে বাজে রে বাজে বুকে ধীরে ধীরে আশিক দিওয়ানা হচ্ছে দিল তোমাকে পেয়া পেয়েছি মঞ্জিল